শেয়াল বর, ওরে আমার বিয়ে হবে জঙ্গলের ইতিহাসে সবচেয়ে ধুমধারাক্কা। শোন, আমি চেয়েছিলাম ফুলের মালায় আসর সাজাবো, বানরকে দিলাম কাজ, সে গাছে উঠতে গিয়ে 5 বার পড়ে গেছে। এখন ফুলের বদলে পাতা ঝুলছে, আর পাতার সাথে এক একটা শুঁয়োপোকা ঝুলছে, যেন অতিথিদের জন্য লাইভ পোকা শো। খাবারের জন্য হাতিকে বললাম, ভাই, ভাত রাঁধো, সে তো হাঁড়ি উল্টে দিল, কাদা ভাত হয়ে গেল। তাও সে বলে, এটাই নাকি ন্যাচারাল ফ্লেভার। আমি ভাবলাম, অতিথি তো প্রাণী, কাদা খেতেও মজা পাবে, উল্টা কাদা দিয়ে হয়তো তারা ফেসপ্যাকও করবে। কিন্তু মনে হচ্ছে আজ কিছু একটা হবে। কেন জানিস? আমার কপালে আজকে এক ধরনের বেইজ্জতি ঘটবে লাইন পড়েছে। তবে সাবধান, আজকে যদি কেউ আমার বিয়েতে বেইজ্জতি করে, আমি ওকে এমন লজ্জা দেব যে বন ছেড়ে মঙ্গল গ্রহে গিয়ে লুকাবে। আরে, আজ যদি কেউ কাঁদে, আমি দাঁড়িয়ে বলবো, তোরা মর, আমি কাঁদি। সিংহ, শেয়াল ভাই, তোর দাওয়াত পাওয়ার পর আমি এত খুশি হয়েছিলাম যে 3 দিন আগে থেকে ডায়েট শুরু করেছি, মাছে ভাতে হাত তুলেছি, যাতে আজ এসে এক বসায় 40 প্লেট খেতে পারি। আমি ফুল দেখতে আসিনি, আমি এসেছি থালা দেখতে। শোন, আমার সামনে যদি কেউ খাবারে হাত দেয়, আমি গর্জন করে দাঁত ভেঙে ফেলবো, আর দাঁত ফেলে দিব কেকের উপরে সাজানোর জন্য। কনের বাবাকে বল, আমার হাতে থালা তুলে দিক, নইলে আমি ওনাকেই ভাজা করে খাবো। তুই জানিস, আমি খাওয়া শুরু করলে গান বন্ধ হয়ে যায়, কারণ গায়কের গলার ভেতরে ভয় মাছি ঢুকে যায়। তবে সাবধান, আমার সামনে যদি কেউ মিষ্টি খেয়ে ফেলে, আমি দাঁড়িয়ে বলবো, তোরা মর, আমি কাঁদি। বাঘ, শোন শেয়াল, আমি আসছি শুধু খাওয়ার জন্য, নাচ গান আমার ধাতে লাগে না, আমার পা নাচলেই পেছনের গাছ পড়ে যায়। টেবিলে মুরগির রোস্ট ছিল, আমি ভেবেছিলাম সবার জন্য, তাই চুপচাপ সব গিলে ফেললাম। পরে শুনি ওটা নাকি কনের বাবার জন্য রাখা ছিল। এখন গরিলা বাবাজি পিছন থেকে ডাকছে, বাঘ ভাই, একটু আসেন, আমার গায়ের পশম দাঁড়িয়ে গেছে, যেন আমি ফ্রিজের ভেতরে ঢুকে পড়েছি। তারপর এল জ্যোতিষী কাক, আমি বললাম, বলুন তো, আমার কয়টা বিয়ে হবে? সে বলল, তোর 2টো বিয়ে হবে। আমি তো খুশিতে নাচ শুরু করলাম। তারপর গরিলা বলল, তোর বউয়ের কিন্তু 4-5টা বিয়ে হবে। শুনে আমার নাচ থেমে গেল, চোখে পানি এসে গেল, আর আমি বললাম, তোরা মর, আমি কাঁদি। গাধা, শেয়াল ভাই, আমি এসেছি গান গাইতে। গলা ফাটিয়ে আমার গানের শব্দে জঙ্গলের পাখিরা গান বন্ধ করে দেয়, তারা ভাবে ভূমিকম্প হয়েছে। গান চলার সময় তোতা এসে বলল, তোর কয়টা বিয়ে হবে? আমি বললাম, একটাই। সে বলল, না না, তোর হবে 10টা। আমি খুশিতে মঞ্চের চেয়ার ভেঙে নাচতে লাগলাম। তখন বানর এসে বলল, শোন, তোর বউয়ের কিন্তু 20টা বিয়ে হবে। আমি চিৎকার দিয়ে বললাম, তোরা মর, আমি কাঁদি। হাতি, আমার নাচে মাটি কাঁপে, চেয়ার উল্টে যায়, আজ আমি করব হাতি সাফল। আমি লাফ দিলে ফুলের মালা উড়ে গিয়ে সিংহের মাথায় পড়বে, যেন ফুলের বদলে মুকুট। কিন্তু নাচের মাঝেই জ্যোতিষী কাক বলল, তোর কয়টা বিয়ে হবে? আমি বললাম, হয়তো একটা। সে বলল, না না, তোর হবে 3টা। আমি খুশিতে ঘুরতে ঘুরতে কেকের টেবিলে পড়ে গেলাম। তখন ভালুক বলল, শোন, তোর বউয়ের কিন্তু 7টা বিয়ে হবে। আমি মাটিতে বসে কান্না করে বললাম, তোরা মর, আমি কাঁদি। ভালুক, আমি কেকের দায়িত্বে ছিলাম, কিন্তু কেক দেখলেই আমার চোখ ঘুরে যায়। কেক কাটার আগে টেস্ট করতে গিয়ে দেখি হাতে কেটে ফেলেছি, তারপর বুঝতে না বুঝতেই পুরো কেক খেয়ে ফেলেছি। তোতা এসে বলল, তোর কয়টা বিয়ে হবে? আমি বললাম, 2টি। সে বলল, ভালো কথা। বানর এসে হাসতে হাসতে বলল, তোর বউয়ের কিন্তু 12টা বিয়ে হবে। আমি কেকের প্লেট মাথায় দিয়ে কাঁদতে কাঁদতে বললাম, তোরা মর, আমি কাঁদি। বানর,
আমি খাবার চুরি করে গাছে তুলে রেখেছি, কিন্তু এখন খাবারের বদলে সব প্রাণী গাছে উঠে গেছে। আমি গাছ থেকে চিৎকার দিলাম, তোরা মর, আমি কাঁদি। তোতা, শেয়াল, তোর বিয়ের আসর বিয়ে না হয়ে সার্কাস হয়ে গেছে। সবাই খাবার নিয়ে মারামারি করছে, বিয়ের গান বন্ধ হয়ে গেছে, আর চারদিকে শুধু তোরা মর, আমি কাঁদি শোনা যাচ্ছে। এখন শেষ খেলা। শেয়াল, জ্যোতিষী কাক, বলো তো আমার কয়টি বিয়ে হবে? কাক, তোমার একটা, আর তোর বউয়ের 20টা বিয়ে হবে। শেয়াল, আমার এরকম বেইজ্জতি। তোরা সবাই মর, আমি বিয়ে না করেই কাঁদি।